তোমাকে না পাওয়ার আক্ষেপ নিয়েই হয়তো একদিন আমি অন্য কারো হয়ে যাব। না, সেটা আমার ইচ্ছায় নয়, সেটা হবে সমাজের, সংসারের, সময়ের চাপে, একটা প্রাকৃতিক নিয়মে বাধা পড়ে। তুমি যদি একটু চাইতে, একটু শুধু বলতেই, আমি হয়তো তোমার হাতেই আমার সমস্ত জীবন তুলে দিতাম। কিন্তু তুমি চাওনি, ভালোবাসোনি, অথবা বাসলেও বলনি কখনো। আমি ঠিক সেদিন, যেদিন আমার কপালে সিঁদুর পরানো হবে, সেদিন লাল রঙের কাফন পরে দাফন করব নিজেকে। জীবিত থেকেও আমি মরে যাব, কারণ আমি জানি যাকে ভালোবাসি সে আমাকে চায়নি। সেদিন থেকে তোমাকে ভালোবাসা হবে পাপ, মহাপাপ। কারণ আমি কারো স্ত্রী হয়ে আর তোমার নাম উচ্চারণ করতে পারি না। আমার সমস্ত ভালোবাসা ঢেলে দিতে হবে সেই মানুষটির হাতে, যার সঙ্গে আমাকে জীবনের চুক্তিতে বেঁধে দেওয়া হবে। তাকে নিয়েই সাজাতে হবে আমার হাসির গল্প, আমার ভবিষ্যতের বাড়ি, সন্তান, সংসার। তাকে নিয়েই হাসতে হবে, ঘুমোতে হবে, স্বপ্ন দেখতে হবে। হয়তো তখনও হৃদয়ের কোণে তুমি পড়ে থাকবে নিঃশব্দে। তবুও তোমাকে ভুলে যাওয়ার অভিনয় করব প্রতিদিন, প্রতি মুহূর্তে। তবে মনে মনে প্রশ্ন করব নিজেকে, আদৌ কি পারবো তোমাকে ভুলতে? যে জায়গাটা শুধু তোমার, আমার হৃদয়ের বাঁ পাশে, সেই জায়গাটা কি কখনো খালি করা সম্ভব? তুমি জানো, তোমাকে আমি ভালোবাসি। এই কথাটা আমার জীবনের সবচেয়ে বড় সত্য। চাঁদের মতো সত্য, সূর্যের মতো সত্য, আর মৃত্যুর মতো চূড়ান্ত এক বাস্তবতা। তুমি হয়তো কখনো বুঝবে না, তোমাকে না পাওয়ার মানে প্রতিদিন একটু একটু করে মরে যাওয়া। একটা দীর্ঘ নিঃশ্বাস, একটা চাপা কান্না, একটা অপূর্ণতা নিয়ে বেঁচে থাকা, যার কোনো চিকিৎসা নেই। আমি অন্য কারো হয়ে গেলেও তোমাকে ভালোবেসে ফেলেছি এমনভাবে যার শেষ নেই। তুমি না জেনেই আমার আত্মার একমাত্র অধিকারী হয়ে গেছো। আর আমি হয়ে গেলাম তোমার অনুরাগে পোড়া এক অদৃশ্য শব্দ।